এই পিসিটা হচ্ছে 15,000 টাকা। 15,000 টাকা। 81 একটা মাদারবোর্ড। আচ্ছা, i5 এর 4th জেনারেশন একটা প্রসেসর রাখছি, আপনার একটা 4GB RAM রাখছি। আচ্ছা, হে গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোডের সুবাস্ত আইসিটি ভবনে। সো আজকে আমরা দেখবো হচ্ছে পিসি বিল্ড। আপনারা অনেকেই কমেন্টস করছিলেন যে ভাইয়া কম দামের মধ্যে একটু পিসি বিল্ড করে দেখান। তো আজকে কিন্তু আমরা 3টা বিল্ড দেখবো। আর বলে রাখি, আমরা আছি এই মুহূর্তে স্টার আইটি সলিউশনে। আজকের বিল্ডটা হচ্ছে 8,700 টাকা, 15,000 টাকা এবং 24,500 টাকা। তো এই পিসিগুলো দিয়ে আপনি কি কি করতে পারবেন? মোটামুটি সব কাজই করতে পারবেন। যারা ধরেন এন্ট্রি লেভেলের পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি হবে অনেক হেল্পফুল। আমরা এখন সরাসরি চলে যাব স্টার আইটি সলিউশন থেকে ইব্রাহিম ভাইয়ের কাছে। তো ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে প্রত্যেকটা বিল্ড জেনে নিব এবং কোন বিল্ডে কি কি থাকছে এভরিথিং। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই মিঠু ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আসছি এন্টার ফরে। গাইস, ইন্ট্রো ফরে চলে আসলাম স্টার আইটি সলিউশনে। আর আমাদের সাথে এই মুহূর্তে আছেন ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই। জি, ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি ভাই? জি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। ভাই, আজকে আমাদের কয়টা পিসি বিল্ড দেখাবেন? আজকে আমরা 3টা পিসি দেখাবো। আচ্ছা, কত টাকার বাজেটের? এটা প্রথম হচ্ছে হইলো আপনার 8,700 টাকার একটা প্যাকেজ। ওকে। তারপরে হচ্ছে আপনার 15,000 টাকার একটা প্যাকেজ। ওকে। তারপরে হচ্ছে আপনার 24,500 টাকার একটা প্যাকেজ। আচ্ছা, আমরা প্যাকেজগুলো দেখবো, তার আগে আপনাদের এই শপের অ্যাড্রেসটা একটু জেনে নেব। এটা হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্ত আর্কেড, আইসিটি ভবন, লেভেল 3, 233 নাম্বার শপ। ভাই, আজকে আমরা ফার্স্ট যে বিলটা দেখবো এটা হচ্ছে 8,700 টাকা। 8,700 আচ্ছা, টাকা। এই বিল্ডে মূলত কি কি রয়েছে একটু যদি বলতেন। ফার্স্ট কি প্রসেসর দিচ্ছেন এখানে? এটা হচ্ছে আপনার মূলত i3 সেকেন্ড জেনারেশন একটা প্রসেসর আছে। আচ্ছা, i3 সেকেন্ড জেনারেশন একটা প্রসেসর আছে। একটা 61 একটা মাদারবোর্ড আছে গিগাবাইট। আচ্ছা, গিগাবাইটের হচ্ছে 61 মাদারবোর্ড। জি। ওকে। আর একটা 4GB RAM দিচ্ছি আমরা। আচ্ছা, এটা হচ্ছে 4GB RAM। একটা 4GB RAM দিচ্ছি। ওকে। তারপরে হচ্ছে এটার সাথে একটা 500GB হার্ড ডিস্ক আছে। আচ্ছা, একটা 500GB হার্ড ডিস্ক। 500GB হার্ড ডিস্ক। আর এই প্যাকেজের সাথে আছে একটা মাউস। আচ্ছা, এটা হচ্ছে একটা মাউসটা। মাউস, একটা কিবোর্ড। আচ্ছা, এটা হচ্ছে কিবোর্ডটা। জি। ওকে। আর কেচিং এর সাথে এই কেচিং আছে এইটা। আচ্ছা, এই যে এই কেসিংটা থাকবে হচ্ছে এই কেচিংটা 8,700 টাকার এটার বিলে। সাথে একটা আমাদের পাওয়ার সাপ্লাই আছে আচ্ছা, পাওয়ার 550 সাপ্লাইটা হচ্ছে একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে রেড 550 ডায়মন্ড। জি। আচ্ছা, তো এই বিলটার সাথে হচ্ছে এই কেসিংটা থাকছে। আর কেসিংটার হচ্ছে লুকটা আমি একটু দেখিয়ে দেই আপনাদের। খুব সুন্দর একটা লুকের কিন্তু কেসিং থাকতেছে, যেহেতু এটা একটু চিপেস্ট প্রাইজের মধ্যে আর কি। তো এই কেসিংটা আপনারা পাচ্ছেন 8,700 টাকার বিলে। ভাই, আমরা যে প্যাকেজটা দেখলাম 8,700 টাকা, তো এই প্যাকেজটা দিয়ে মূলত কি কি ধরনের কাজ করা যাবে? এটা ভাইয়া হচ্ছে যে আপনার অফিসিয়াল যত কাজ আছে এগুলো আমরা করতে পারবো। আচ্ছা, যারা আপনার কম্পিউটার শেখার জন্য নিচ্ছেন তারা কাজ করতে পারবেন। কেউ যদি দোকানের জন্য নেয়, আপনার ছবি এডিটিং করার, তারপরে লোড করা, হ্যাঁ, দোকানে দেখা যায় বিভিন্ন বিভিন্ন ধরনের ধরনের কাজ করে, ফটোশপের কাজ করে, সিম্পল কাজের জন্য আর কি। জি, সিম্পল কাজের জন্য প্রাথমিক অবস্থায় এটা নিতে পারবে সে। ভাই, আমরা যে বিলটা দেখলাম এটার সাথে তো মনিটর অ্যাড না, তাই না? না না, কোনো আচ্ছা। মনিটর না এটার সাথে। তো মনিটর সহ যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাড করতে হবে? মনিটর যদি নেয় সেক্ষেত্রে তার এই প্যাকেজের সাথে নিলে আপনার 3500 টাকা অ্যাড করতে হবে। আচ্ছা, মনিটরটা একটু দেখিয়ে দেন কোন আর যদি মনিটরটা। আপনি প্যাকেজ ছাড়া নেন সেক্ষেত্রে এটা 3600 টাকা নিতে হবে। আচ্ছা, প্যাকেজ ছাড়া নিলে হচ্ছে 3600 টাকা। 3600 টাকা। আর কেউ প্যাকেজ যদি সহ নিলে 3500 টাকা। 3500 টাকা। এটা তো 17 ইঞ্চি মনিটর না? জি, 17 ইঞ্চি। এটা আমাদের কাছে 19 ইঞ্চি মনিটরও আছে, আপনার 22 ইঞ্চি মনিটরও আছে, যার যেটা লাগে। এটা হচ্ছে যে আপনার অনেকে আছে যে প্যাকেজের সাথে সে মনিটর নিবে না, আচ্ছা তখন তার একটা এক্সট্রা মনিটর অতিরিক্ত হয়ে যাচ্ছে। আচ্ছা সেজন্য আমরা কাস্টমারের কথা বিবেচনা করে আমরা মনিটরটা দেই নাই। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। যদি কারো লাগে সেক্ষেত্রে মনিটর এটা নিতে পারবে, সেই অপশনটা আছে। আচ্ছা ভাই, ওকে। তো ভাই, আপনারা কি এই পিসি বিলগুলো মূলত ঢাকার বাইরে কুরিয়ার করে পাঠান? এর আগেও আমরা
অনেক কাস্টমার বলে যে আমাদের বাসায় দিয়ে দিতে পারবেন কিনা। আমরা আসলে মূলত মানে হোম ডেলিভারি দিচ্ছি না। আচ্ছা আচ্ছা আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা জেলা পর্যায়ে পৌঁছায় দিতে পারবো আপনাদের। আচ্ছা, আপনারা যখন কুরিয়ারে পাঠান তখন কি একবার সব ওকে করে পাঠান? আমরা সম্পূর্ণ জিনিস চেক করে তারপরে আমরা আপনাদের পাঠিয়ে দিব। কুরিয়ারে হাতে প্রোডাক্ট পাওয়ার পরে আপনারা টাকা পেমেন্ট করবেন। আচ্ছা, চাইলে কেউ আপনার দোকানে এসে নিতে দোকানে পারবে? এসে তারা যদি এর চাইতে যদি কম বাজেটের কম্পিউটারও নিতে চায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো। আর আচ্ছা। যদি বলে যে না আমি এর চাইতে হাই কনফিগারেশনের মানে যে কোনো কম্পিউটারগুলো নিবে, কনফিগারে আপনারা দিতে পারবেন? সেক্ষেত্রে আমাদের সাথে আলাপ আলোচনা করে আমরা কনফিগারগুলো সাজায় তাদেরকে দিব। আচ্ছা আচ্ছা, ঠিক ওকে। আছে। তো ভাইয়া এই পিসি গুলোর সাথে ওয়ারেন্টি কেমন দিচ্ছেন আপনারা? এটার সাথে হচ্ছে ফুল 1 বছর ওয়ারেন্টি আছে আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের এই প্যাকেজের সাথে। ওকে, তো আমরা এখন হচ্ছে পরের বিলটা দেখব। আচ্ছা ভাই, আমরা এখন যে বিলটা দেখব এটার বাজেটটা কত? এই পিসিটা হচ্ছে 15,000 টাকা, 15,000 টাকা। মাত্র 15,000 টাকা। আমি এই পিসিটা একটু ব্যতিক্রম রাখছি, সেটা হচ্ছে যে আপনার 81 একটা মাদারবোর্ড। আচ্ছা, 81 এর হচ্ছে একটা মাদারবোর্ড। একটা মাদারবোর্ড, ওকে। জি। আর হচ্ছে অনেকে কোরাই 5 বলে, মানে কোরাইটা একটু বেশি নিতে চায়, সেজন্য আচ্ছা। আমি ব্যতিক্রম, যেমন অনেকে দেখা যাইতেছে একটু ডিজাইনের কাজ করবে, গ্রাফিক্সের কাজ করবে, আচ্ছা। তারপরে হচ্ছে আপনার অনেক একটু ভারী কাজ অফিসিয়াল ক্ষেত্রে অটোক্যাটের কাজ করে যারা। আচ্ছা আচ্ছা, যারা একটু ঠিক ভারী আছে? কাজ করবে। ভারী কাজ করার জন্য কোরাইটা একটু বেশি লাগে, যেমন i5টা একটু বেশি লাগে। ওকে। সেক্ষেত্রে আমি এটার সাথে রাখছি একটা i5 এর 4th জেনারেশনের একটা প্রসেসর। আচ্ছা, i5 এর 4th জেনারেশন একটা প্রসেসর রাখছি। এটার সাথে আপনার একটা 4GB র্যাম রাখছি। আচ্ছা, একটা 4GB RAM থাকছে। 4GB র্যাম রাখছি। আর হচ্ছে এটার সাথে রাখছি একটা SSD 120GB আচ্ছা, SSD। 120GB হচ্ছে SSD। জি, কিংস্টনের একটা 120GB SSD, 500GB একটা হার্ড ডিস্ক। আচ্ছা, 500GB একটা হার্ড 500GB ডিস্ক। একটা হার্ড ডিস্ক রাখছি এটার সাথে। তার মানে Okay. SSD তে শুধু উইন্ডোজ থাকবে। আচ্ছা এই SSD তে উইন্ডোজ থাকবে, 500GB হার্ড ডিস্কে শুধু ডাটা থাকবে। আচ্ছা এটার সাথে একটা কিবোর্ড আছে। আচ্ছা, কিবোর্ড আছে। বেলুটপের একটা কিবোর্ড আছে, 1 বছর ওয়ারেন্টি সহ। এটা আচ্ছা। যদি কোনো সমস্যা হয় আমরা এটা চেঞ্জ করে দিব। Okay. এটার সাথে একটা মাউস আছে। আচ্ছা, এই মাউসটা থাকবে। এটার সাথে একটা 1 বছর ওয়ারেন্টি সহ একটা মাউস আছে। ওকে। কেচিংটা আমরা মূলত এটাই চয়েস করছি, যদি কারো কেচিং লাগে আমাদের কাছে হিউজ পরিমাণ কেচিং আছে স্টকে, আচ্ছা। সেখান থেকে সে চয়েস করে নিতে পারবে। আচ্ছা, এই যে এই গেমিং লুকের কেসিংটা থাকবে যেটা আমরা ফার্স্টে দেখছিলাম। দেখতেছি, জি। আচ্ছা ভাই, এটার সাথে পাওয়ার সাপ্লাইটা কি আগেরটাই? পাওয়ার সাপ্লাই 550 ওয়াটের একটা পাওয়ার আচ্ছা সাপ্লাই আচ্ছা, আছে। ওকে। তো এই পাশে আমি যে কেসিংগুলো ভাই দেখতে পাচ্ছি এগুলো তো 8GB। এগুলো 8GB গেমিং কেচিং বলি আমরা। আচ্ছা, এই গেম পাশেগুলো যদি কেউ নিতে চায়, জি, জি। এটা যদি না নেয়, হ্যাঁ, সেক্ষেত্রে কত টাকা এক্সট্রা পড়বে? এটার সাথে এক্সট্রা পড়বে হলো আপনার 1500 টাকা দিলেই সে আচ্ছা। এই কেচিংটা পেয়ে যাবে। তো দর্শক, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কেসিং আছে, এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আর কি গেমিং লুকের। আমি একটু ক্লোজ করে দেখাই। এই যেগুলো যদি নেন আপনারা, সেক্ষেত্রে মাত্র 1500 টাকা অ্যাড করলে কিন্তু আপনারা এই কেসিংগুলো নিতে পারবেন। আচ্ছা, ওকে। তো এটা বিলটার বাজেটটা কত ছিল? এটা হচ্ছে আপনার 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। ভাই, আমরা এখন যে বিলটা দেখবো এটার বাজেটটা কত? এটার বাজেট হচ্ছে 24,500 টাকা। 24,500 টাকা। আচ্ছা, ওকে। তো এই বিলটাতে প্রসেসর কি দিয়েছেন? এটা প্রসেসর হচ্ছে একটা i5 6 জেনের একটা প্রসেসর। আচ্ছা, i5 এর হচ্ছে 6 জেনের একটা 6 প্রসেসর। জেনের প্রসেসর। আর হচ্ছে এটার সাথে একটা 8GB র্যাম আছে। আচ্ছা, এটা হচ্ছে জোহর ব্র্যান্ডের একটা 8GB র্যাম আছে, 3 ইয়ার্স ওয়ারেন্টি। 8GB RAM, ওকে। জি। এটার সাথে হলো একটা SSD আছে 120GB। আচ্ছা, 120GB SSD, 500GB হার্ড ডিস্ক আছে একটা। ওকে। ডাটা রাখার জন্য আমরা 500GB হার্ড ডিস্কটা দিচ্ছি, আর SSD দিচ্ছি শুধু উইন্ডোজের জন্য। আচ্ছা এর সাথে আছে আপনার একটা কিবোর্ড। আচ্ছা, এটা কি কিবোর্ড গেমিং কিবোর্ড? জি, এটা 7টা কালার হবে। আচ্ছা, 8GB, ওকে। এটার সাথে কিবোর্ড মাউস দোনোটাই এখানে আছে। দুটোটাই আছে। এই যে আমি লাইটিং একটু কাছ দোনোটাই থেকে গেমিং। দেখাই, এই যে আমরা আসলে এটা একটু গেমিং লুক দিতে চাইছিলাম, সেজন্য আর কি আমরা কিবোর্ড মাউসটা এটা চুজ করছি। আচ্ছা, ওকে। এটার সাথে কেচিং আমরা এটাই দিচ্ছি, প্যাকেজের সাথে কেচিং এটা দিচ্ছি। আচ্ছা, এই কেসিংটাই থাকছে। আর মাদারবোর্ডটা ভাইয়া? মাদারবোর্ডটা তো আপনার গিগাবাইট 110 দিচ্ছি। আচ্ছা, গিগাবাইটের হচ্ছে 110। ওকে। আর হচ্ছে পাওয়ার সাপ্লাই দিচ্ছি 2 বছর ওয়ারেন্টি সহ একটা বেলুটপের পাওয়ার সাপ্লাই। আচ্ছা, ওকে। ঠিক আছে। এই প্যাকেজটার প্রাইস পড়বে হলো 24,500 টাকা। আচ্ছা, যদি এক্সট্রা কেউ যদি কেসিং গুলো নিতে চায়, এই কেসিং গুলো পাশে যে জি, গেমিং কেসিং গুলো আছে এগুলো নিলে 1500 টাকা অ্যাড করতে এগুলো হবে। নিতে পারবে, কিন্তু 1500 টাকা অ্যাড হবে। আচ্ছা, ঠিক ওকে। আছে। আর মনিটর নিলে সেক্ষেত্রে ভাই কত টাকা অ্যাড করতে হবে? মনিটর নিলে আপনার 3500 টাকা অ্যাড হবে এটার সাথে, 17 ইঞ্চি। আচ্ছা, কেউ যদি 19 ইঞ্চি নিতে চায় সেটা আমাদের সাথে কথা বলতে হবে। কথা বললে মানে মনিটরটা এখন হচ্ছে প্রাইসটা একটু আপ ডাউন হচ্ছে। আচ্ছা, আচ্ছা, সেজন্য আমরা 19 ইঞ্চির প্রাইসটা দিচ্ছি না। যখন সে নিবে
তখন আমাদের ফোন দিলে আমরা মানে বর্তমান প্রাইসটা তাদেরকে আমরা দিয়ে দিতে পারবো। আচ্ছা আচ্ছা, ওকে। এখন এখন পাশে যদি কেউ প্রসেসর আপডেট করতে চায় বা প্রসেসর আপডেট করতে চাইলে আপডেট করতে পারবে। কেউ যদি বলে যে না আমি i5 দিয়ে আমার একটু বেশি প্রাইস হচ্ছে, সেক্ষেত্রে আমরা i3 দিয়ে একটু কমের মধ্যে নিব, আচ্ছা কিন্তু 110 মাদারবোর্ড দিয়ে নিব। আচ্ছা আচ্ছা, কেউ যদি বলে RAM 4GB নিব, ঠিক আছে, ওকে 4GB নিতে পারবে। কেউ যদি বলে যে না আমি আপনার ডুয়াল কোর 6 জেন নিবে, সেটাও নিতে পারবে। আচ্ছা। কেউ যদি বলে i7 6 জেনারেশন নিবে, ওকে সেটাও নিতে পারবে। আচ্ছা ভাই, আমরা যে লাস্ট বিলটা দেখলাম 24,500 টাকা, তো এটা দিয়ে মূলত কি কি ধরনের কাজ করা যাবে? এটা হচ্ছে যে আপনার যারা একটু চ্যানেলে কাজ করে, আচ্ছা, বিভিন্ন ইউটিউব চ্যানেলে কাজ করে, ভিডিও এডিটিং করতে চায়, ওকে অফিসিয়ালি মানে সফটওয়্যারিং কাজ করতে চায়, গ্রাফিক্সের কাজ করতে চায়, ঠিক আছে, যারা মূলত হচ্ছে কোচিং সেন্টারে ডিজাইনের কাজগুলো শেখায়, আচ্ছা তারা কিন্তু এই পিসিটা নিতে পারবেন। এটার Okay. সাথে আমরা শুধু একটা গ্রাফিক্স কার্ড দেই না, আচ্ছা, গ্রাফিক্স কার্ড লাগালে গ্রাফিক্স কার্ড মোটামুটি সব লাগালে ধরনের সে কাজ করা যাবে। A to Z কাজ করতে পারবে, যে কোনো ধরনের কাজ করতে পারবে, হাই লেভেলের গেমগুলোও সে এটা খেলতে পারবে। আচ্ছা শুধু একটা গ্রাফিক্স কার্ড লাগাইলে সে কিন্তু এই কাজগুলো আচ্ছা, করতে পারবে। গ্রাফিক্স কার্ডের প্রাইস কেমন হতে পারে? এখন গ্রাফিক্স কার্ডের প্রাইসটা ভাইয়া এখন বাজারের বর্তমানের যেই বাজার অনুসারে প্রাইসটা আপ ডাউন হচ্ছে, আচ্ছা, সেজন্য আচ্ছা। আমরা গ্রাফিক্স কার্ডের প্রাইসটা দিচ্ছি না। আচ্ছা যখন যে প্রাইস থাকে সেই প্রাইসে আমরা এটা করে দিব। আচ্ছা, ওকে। কিন্তু তবে- এখন যদি আমরা বলি গ্রাফিক্স কার্ডের প্রাইসটা, কিন্তু কালকে দেখা যাইতেছে আরেকটা প্রাইস বেড়ে যাবে রাইট, বা কমে যাবে, সেজন্য আমরা গ্রাফিক্স কার্ডটা দিচ্ছি না। গ্রাফিক্স কার্ড ছাড়াই কিন্তু সে সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারবে, আচ্ছা যেহেতু এটা কোরাই 5 আছে। আচ্ছা ঠিক আছে, কোরাই 5 মানে আপনি অটোক্যাডের কাজও করতে পারবেন। যেমন অনেক গার্মেন্টস আছে যারা অটোক্যাডের কাজ করতে চায়, সেজন্য একটা পিসি নিতে চায়, তারা বুঝতে পারতেছে না যে আসলে কোনটা নিলে ভালো হবে। Right. সেজন্য আমি বললাম যে 110 মাদারবোর্ড দিয়ে আপনি মানে ইজিলি কাজ করতে পারবেন, যেটা আর কোনো সমস্যা আপনি ফিল করবেন না। যেহেতু এখানে একটা এসএসডি আছে, এসএসডিটা দেওয়ার মানে হচ্ছে যে আপনার স্পিডটা একটু বাড়ানো, আচ্ছা আপনি যে কাজের জন্য নিচ্ছেন সেই কাজটা স্পিড বাড়ানো। আর হার্ড ডিস্কে আমরা আপনার ডাটাটা রাখার জন্য হার্ড ডিস্কটা দিচ্ছি। আচ্ছা ভাই, আমরা লাস্ট যে পিসি বিলটা দেখলাম, এটার ওয়ারেন্টিটা কেমন এই দিচ্ছেন? মাদারবোর্ডের ওয়ারেন্টি হচ্ছে আপনার 3 ইয়ার্স ওয়ারেন্টি, ওকে হার্ড ডিস্কের ওয়ারেন্টি, এসএসডির ওয়ারেন্টি হচ্ছে 3 ইয়ার্স, আচ্ছা আর হার্ড ডিস্ক ওয়ারেন্টি পাচ্ছেন আপনি 1 বছর। ওকে ঠিক আছে, তো 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন শুধু মাদারবোর্ডটা। আচ্ছা, মানে এই প্যাকেজের সাথে টোটাল ওয়ারেন্টি হচ্ছে আপনার 3 বছর, 3 বছর, আর হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি 4 বছর। আচ্ছা ওকে ভাই, আমরা তো অলরেডি 3টা বিল দেখে ফেলেছি। কেউ যদি চাই আপগ্রেড করবে বা ডাউনগ্রেড করবে, যাই করতে চান না, দ্যাটস মিন হচ্ছে যে কোনো কাস্টম পিসি বিলটা আপনারা কিন্তু করতে পারবেন জি। ভাইয়ের কাছ থেকে। আমরা মূলত হচ্ছে যে এর আগেও আমি বলেছি আপনাকে, যদি এর চাইতে কম বাজেটের কেউ পিসি নিতে চায়, সেটাও কিন্তু আমরা বিল করে দেখাতে পারবো তাদেরকে। আচ্ছা। এবং এর চাইতে যদি মানে আরো হাই লেভেলের কোনো কম্পিউটারেও নিতে চায়, সেক্ষেত্রে আমাদের সাথে যদি আলাপ আলোচনা করে তাদের সেইভাবে কোটেশন দেওয়া হবে। আচ্ছা, যদি আচ্ছা। কেউ ঢাকার বাইরে থাকে আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন, ঢাকার ভিতরে থাকলে আমাদের এখানে আইসা আমাদের সাথে কোটেশন আমরা বলে দিব, সেই অনুযায়ী আপনি আপনার পছন্দ মতো পিসিগুলা সাজিয়ে নিতে পারবেন। রাইট, ওকে ভাইয়া, তো লাস্ট হচ্ছে আপনাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন। এটা হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্তু আর্কেড, লেভেল 3, 233 নাম্বার শপ, স্টার আইটি সলিউশন। স্টার আইটি সলিউশন। ভিউয়ার্স, আপনারা তো দেখেই নিলেন স্টার আইটি সলিউশনের পক্ষ থেকে আজকে 3টি পিসি বিল্ড। সাধারণত এগুলো ডেমো বিল্ডগুলো আমরা আপনাদেরকে দেখাই। তো আপনি অ্যাকচুয়ালি যে কাজের জন্য বিলটা করাতে চাচ্ছেন, সো ওনাদেরকে ফোন দিলে কিন্তু আপনারা কিন্তু কোটেশন নিতে পারবেন, সেই অনুযায়ী কিন্তু আপনার পছন্দের পিসিটি বিল্ড করতে পারবেন স্টার আইটি সলিউশন থেকে। আর যারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে ফেসবুকে দেখলেন, আমাদের পেজটি ফলো করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।